মালাকার হাসি মুখে, সোনারে, আমি মরার আগেই তোকে বিয়ে করাতে চাই। একটা ভালো মেয়ে, সংসারটা গোছায় নিস। নিরাশা চোখ ভিজে, বাবা, আপনি আগে সুস্থ হন, তারপর না হয় পাতি দেখব। মালাকার চোখ বন্ধ করে, যদি না পারি, আমার শ্মশান পাশে দাঁড়ায় বইলা দিবি, আমার পছন্দের বউকেই বিয়ে করবি। চক্ষু কাকা পাশে বসে, কি রে নিরাশা, মন খারাপ নাকি? নীরবে মাথা ঝুঁকে, বাবার কথা মনে পড়তেছে কাকা, উনি কত স্বপ্ন দেখছিলেন, আমার বউ দেখবে, নাতি কোলে নিবে। চক্ষু কাকা, হে রে, অনন্ত মালাকার ভাইয়ের মুখে কত শুনছি, আমার নিরাশাকে আমি নিজের চোখে বিয়ে দিমু। মিনতি মা কান্নারত, শেষ দিনে উত্তর বিয়ের কথা কইল, বলল, আমার স্বপ্নের বউ যেন নিরাশাকে পায়। নিরাশা বলল, মা, আমি বাবার কথা রাখবো। চক্ষু কাকা হাসতে হাসতে, নিরাশা, বিয়েতে তোর বাবার ছায়া দেখা যাচ্ছে রে, যেন খুশি হয়ে আকাশে উঠছে। নিরাশা মিষ্টির দাসটিকে তাকে, এই মেয়েটাকেই বাবা চাইতো, এত সহজ, এত সব, এখন শুধু একটা কথা, বাবা, তোমার স্বপ্ন পূরণ করলাম, তুমি যেখানে থাকো শান্তিতে থেকো। নিরাশা চোখ ভিজে, বাবা, এই আমার স্ত্রী, তোমার স্বপ্নের বউ, তুমি আজ দেখলে না, কিন্তু তোমার ইচ্ছেটা রইল না অপূর্ণ। মিষ্টি দাস নিঃশব্দে আশীর্বাদ করে, আমি আপনার ছেলের ঘর সাজাবো, ঠিক যেমনটা আপনি চেয়েছিলেন। আমি নিরাশা, অনন্ত মালাকারের ছেলে। মা মিনতি ছিলেন গৃহলক্ষ্মী, তার স্নেহে সংসার চলত হাসি মুখে। বাবা ছিলেন ধর্মপ্রাণ, প্রিয় ছিল তার ধর্ম, বই, গীতা, পুরাণ আর মন্ত্রে ভরা ছিল তার সকাল বিকেল কই। এর থেকে বড় বলতেন, বাবারে, তোর বিয়ে দেখে যদি যেতে পারতাম, লক্ষ্মীমন্ত বউ এনে ঘরটারে আলোকিত করতে দেখতাম। আমি বলতাম, বাবা, আগে তুমি ঠিক হও, সিঁদুর, মালা, শঙ্খধ্বনি, সব হবে, শুধু সুস্থ হও। এর থেকে বড় কিন্তু বিধির বিধান কে বদলাতে পারে ভাই? বাবার চোখ বুঝল, স্বপ্নটা অসম্পূর্ণই রইল তাই। শ্মশানে দাঁড়িয়ে তার মুখাগ্নি শেষে প্রতিজ্ঞা করলাম, বাবার পছন্দের বই হবে আমার ঘরের লক্ষ্মী সে। এর থেকে বড় আজ আমি সংসারে এনেছি সেই মেয়ে, যাকে দেখে হয়তো বাবা বলতেন, এই তো আমার লক্ষ্মী, এই তো সেই। ধর্ম বইয়ের পাশে তার নাম রেখেছি, প্রদীপ জ্বালাই রোজ। বাবার ইচ্ছে পূরণে পেয়েছি আত্মার শান্তির খোঁজ।